শেষ লকডাউনের মধ্যে। ভালোই পরিষ্কার হয়েছে না? ফোনগুলো ওটা অন্য একটা দেও মুস। হ্যাঁ হ্যাঁ, না না দিলে কেমন হইব? না দিলে তো পরিষ্কার হইব না। আপনার তো ধোয়া জিনিস। এই জায়গাগুলো নেই। আর এটা লক করে দেবেন অলওয়েজ। হ্যাঁ, এটা অটোমেটিক খুলবে। এই দেওয়ার পর অটোমেটিক খুলে যাবে না? কিন্তু আপনি সাবান দিয়ে লক করে দেবেন। লক মানে চাপ দিলেই লক হবে। এই যে আস্তে করে। স্বপ্নে পাওয়া যাবে নাকি এটা? ডিশওয়াশারের ডিটারজেন্ট পাওয়ার দেন। প্রোগ্রাম স্টার্ট এই পাশে। হ্যাঁ ব্যাস হয়েছে। লক হইলে একটা বিপ দিবে। ব্যাস। আচ্ছা, এই ফাংশন বড় ভাই